নমস্কার বন্ধুরা, ওয়েলকাম টু আর ইউটিউব চ্যানেল বেঙ্গলি ফুডি বয়। আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি আমার এক বিশেষ ফুডি বয়েজের একটা মেম্বার, যে আজকে আমাকে ডুয়েল চ্যালেঞ্জ করেছে। তো আজকে আমার সাথে আছে বিশাল মল্লিক, আমার ভাই। তো নেক্সট টাইম আমরা চেষ্টা করব আমাদের ফুডি মেম্বারসদের, যে বাকি যে ফুডি বয়েজদের বাকি মেম্বাররা আছে তাদেরকে আস্তে আস্তে আনার জন্যে। এবার থেকে বিশাল আমার সাথে থাকবে, ও কিছু ব্লগ তৈরি করবে, আপনারা সাপোর্ট করবেন আর আমাদের চ্যানেলটাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন, ওকেও সাপোর্ট করবেন। আমাদের চ্যানেল বেঙ্গলি ফুডি বয়, ওর বাকি যে আপকামিং মেম্বার্সগুলো আসবেন ওদেরকেও প্লিজ একটু দেখবেন, আপনারা সাপোর্ট করবেন। তো বন্ধুরা, আজকে আমরা খেতে চলেছি বিরিয়ানি আর চিকেন দো পেঁয়াজা। চিকেন দো পেঁয়াজাটা আমরা আমাদের কিচেনে নিজেরাই বানিয়েছি, এর লিঙ্ক এবং ডিসক্রিপশন বক্সে আপনারা পেয়ে যাবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটা স্টার্ট করা যাক। আর ভিডিও স্টার্ট করার আগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব আমাদের চ্যানেলকে সাপোর্ট করুন, আর আমাদের বেঙ্গলি ফুডি বয়েজ প্রত্যেক মেম্বারকে আপনারা সাপোর্ট করবেন। খুব সুন্দর হয়েছে বিরিয়ানিটা। বিশাল, তোমার কেমন লাগছে? খুবই টেস্টি হয়েছে। আর বিরিয়ানিটা কোথেকে এনেছো? এটা আমাদের লোকালে শেখ কলোনির রোড, হাই রোডের পাশে যে নতুন বোম্বাই বিরিয়ানি পুরোনোটা, যেটা চার দোকানের একদম পাশেই। আর ওই দোকানের লোকেশনটা ডেসক্রিপশন বক্সে আমরা দিয়ে দেবো। অবশ্যই, যাতে আমাদের দর্শক বন্ধুরাও যাতে এরকম ভালো বিরিয়ানি এসে কখনো যদি নৈহাটিতে আসা হয় প্লিজ ট্রাই করবেন।
Ready? দাঁড়া একটু এ করো রাখ। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার কমপ্লিট হয়ে গেছে, বড়টা এখনো একটু গ্রেভিতে আটকে আছে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর করবেন। আমাকে পরবর্তীকাল থেকে সাপোর্ট করবেন, যেমন আমার বন্ধুরা করে আসছিলেন। তো আপনার সাপোর্ট কামনা করি। তো ভিডিওটা ভালো লাগলে যা করার সাথে বন্ধা বলে দিল। তো টাটা। আর আমি এখানে হেরে গেলাম।